সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল স্মার্ট নিউজ ত্রিপুরাতে। ত্রিপুরা স্মার্ট জনগণ হয়ে চোখ রাখুন স্মার্ট নিউজ ত্রিপুরা। স্মার্ট নিউজ সবার আগে স্মার্ট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন। আজকে আমাদের যে প্রথম খবরটি চোখে আসছে সেটি হলো ভয়ঙ্কর রূপ নিচ্ছে করোনা। নতুন করে আরও 30 জন, 7 দিনে শতাধিক সংক্রমিত। রাজ্যে করোনা সংক্রমণ ক্রমশ ভয়ঙ্কর রূপ নিচ্ছে। বিএসএফের পাশাপাশি একজন ট্রাক চালকেরও কোভিড-19 রিপোর্ট পজিটিভ এসেছে। সব মিলিয়ে নতুন করে 30 জনের কোভিড-19 রিপোর্ট পজিটিভ এসেছে। তাতে আমবাসার জওহরনগরস্থিত 86 নং বিএসএফ ব্যাটালিয়নের 25 জন জওয়ান, 138 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর পরিবারের 4 জন সদস্য ও একজন ট্রাক চালক রয়েছে। TR01AH1922 নম্বরের ট্রাক চালক চুরাইবাড়িতে প্রাতিষ্ঠানিক একান্তবাসে রয়েছেন। ত্রিপুরা এখন পর্যন্ত 118 জন করোনা আক্রান্ত হয়েছে। করোনা অতিমারি সারা দেশের সাথে সাথে পাল্লা দিয়ে ত্রিপুরাতেও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। প্রতিদিন করোনা আক্রান্তের সংখ্যা বৃদ্ধি রাজ্যবাসীর মনে চিন্তার ভাঁজ ফেলেছে। টানা 7 দিন ধরে রাজ্য করোনা আক্রান্তের সন্ধান মিলেছে। গত শনিবার রাজ্যে 2 বিএসএফ জওয়ানের কোভিড-19 রিপোর্ট পজিটিভ এসেছিল। এরপর থেকে প্রতিদিন করোনার সন্ধানে পাওয়া যাচ্ছে। ধারাবাহিকভাবে মে মাসের 3 তারিখ 12 জন, 4 তারিখ 13 জন, 5 তারিখ 13 জন, 6 তারিখ 22 জন, 7 তারিখ 24 জন, আজ 30 জনের করোনার সন্ধান মিলেছে। নতুন করোনা আক্রান্তদের আগামীকাল আগরতলা নিয়ে আসা হবে। তবে ত্রিপুরার রেজিস্ট্রিকৃত ট্রাক চালকের করোনা আক্রান্তের ঘটনা চিন্তা আরও বাড়িয়েছে বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তর সূত্রের দাবি, ওই ট্রাক চালক বহিরাজ্য থেকে ত্রিপুরা ফিরেছে, কিন্তু তিনি কোথায় আক্রান্ত হয়েছে সেই প্রশ্ন খাটো করে দেখার সুযোগ নেই। প্রকাশিত সংবাদ জানিয়েছেন বিএসএফ দাবি করেছে ত্রিপুরা করোনা সংক্রমণ বিএসএফ ক্যাম্প কিংবা বিওপি থেকে ছড়ায়নি। তবে এখনও রাজ্যের সাধারণ জনগণের মধ্যে ওই সংক্রমণ ছড়ায়নি বলে মনে করা হচ্ছে। অবশ্য এখনও অনেক সাধারণ নাগরিকের নমুনা পরীক্ষা বাকি রয়েছে। করোনা ঝুঁকিপূর্ণ এলাকা বসবাসকারী এবং আক্রান্তদের সম্পূর্ণ চিকিৎসা চলছে এবং তাদের সংস্পর্শে থাকা মানুষদেরও পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা হচ্ছে। মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব আজ টুইট বার্তায় জানিয়েছেন, ত্রিপুরাবাসী নিরাপত্তা সুনিশ্চিত প্রচুর কোভিড-19 পরীক্ষা করা হচ্ছে। তার আবেদন, সরকারের সাথে সহযোগিতা করুন, কারণ জননিরাপত্তা সরকারি কর্মী ও স্বাস্থ্যকর্মীরা তীব্রাত্মক পরিশ্রম করে চলছে। এদিকে আজ সাংবাদিক সম্মেলনে অতিরিক্ত মুখ্য সচিব একে রাকেশ বলেন, রাজ্যে প্রথম থেকে এখন পর্যন্ত প্রায় 13,000 জনকে কোয়ারেন্টাইনে রাখা হয়েছিল। এর মধ্যে 11,500 জন তাদের নির্ধারিত পর্যবেক্ষণকাল শেষ করেছে। আজ 448 জন ফেসিলিটি কোয়ারেন্টাইনে এবং 1,252 জন হোম কোয়ারেন্টাইনে রয়েছে। প্রায় 7,400 নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে 89 জন পজিটিভ, 2 জন করোনা মুক্ত, 1 জন রাজ্য ত্যাগ করেছে। বর্তমানে রাজ্যের সক্রিয় করোনা আক্রান্তের সংখ্যা 86 জন, সকলে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। 1 জন শিশু বিএসএফ হাসপাতালে তত্ত্বাবধানে রয়েছে। ঘরে থাকুন, সুস্থ থাকুন এবং নিউজ জানতে আমাদেরকে দেখতে থাকুন।